ঠিক আছে, লুচিটা কি সুন্দর ফুলেছে। তালের লুচি এক ডেচকি আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর লুচির সাথে সাথে কি ছিল দেখো, এদিকে ছিল দেখো আলুর দম, কুমড়োর তরকারি, এদিকে ছিল দেখো সুজি। যদিও এখনো পিস কাটা হয়নি, তো সুজিটা আমি বরফি কেটে নিচ্ছি। দেখো কি সুন্দর বরফি কাটা সুজি হয়ে গেছে। এটা দিয়ে বানাবো হচ্ছে ফুরুলি, তো ফুরুলি ভালো করতে পারি না। এক পিঠ হয়ে গেছে আর এক পিঠটা উল্টে দিচ্ছি। আমার ফুরুলিগুলো ভাজাও কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা গোল হয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এদিকে তো আমি বলতেই ভুলে গেছি যে কে কে খাবে তোমরা চলে আসো। আমরা ততক্ষণ খেতে থাকি আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।